हेलो बंधुरा आजाद और अपनारा मुहूर्ते देखें कुमार मीडिया न्यूज यूट्यूब चैनल। कुमार मीडिया न्यूज यूट्यूब चैने आबारों स्वागतम बंधुरा। आज के आबारो एक नतून भिडियो नहीं चैने हाजिर। तो चलो बंधुरा आजकल भिडियो की सम्बन्धे तो टाइटल और डिस्क्रिपशन देखे बुझे गेन तबुरा आजकल भिडियो होते चले शेयर मार्केट सम्बन्धे और शेयर मार्केट सम्बन्धे विगत चार पाँच टी भिडियो दिए। आजकल भिडियोते थक शेयर मार्केटे जरा काज करें स्टॉप लॉस की एवं स्टॉप लॉस ना फॉलो कर ले की समस्यार सम्मुखीन होते पारें बा स्टॉप लॉस फॉलो ना करार कारणे आपनार की समस्या होते पारे सेई सम्बन्धे विस्तारित आलोचना थाकछे एवं आम्रा भिडियोते देखाबो स्टॉप लॉस किभाबे आपनारा शेयर मार्केटे काज करते करते लागाबेन। सबस्क्राइब करुन कुमार मीडिया न्यूज यूट्यूब चैनल एवं बेल आइकने क्लिक करुन लेटेस्ट न्यूज टेक्नोलॉजी एवं नतून नतून बिजनेस आइडिया सबार आगे भिडियोर नोटिफिकेशन आपनार मोबाइले पावार जोन्नो। बंधुरा स्टॉप लॉस आम्रा जदि साधारण भाषा बोलते जाए ताहोले बोलते पारें एक ब्रेकर काज करे स्टॉप लॉस। आपनी हाई स्पीडे गाड़ी चालाच्छेन गाड़ी चालाते चालाते सामने किछु एक पड़े गेल तखन आपनाके ब्रेक करार जेमन प्रयोजन तेमन भावे अपनी बड़ो धरनेर एक्सिडेंट थेके बा बड़ो धरनेर लसेर हाथ थेके बाचार जोन्नो आपनाके स्टॉप लॉस अवश्य फलो करते हबे। शेयर मार्केटे कोनो एकटी शेयर जखन आपनी केनेन केनार परे मने करुन आपनी एकटी शेयर 100 टाकाय क्रय करेछेन सेई शेयरटी आपनार टार्गेट 110 टाका आपनी बिक्री करबेन किन्तु आपनी 100 टाकाय केनार परे आपनार शेयरटा 110 टाका जावार बदले आपनार शेयरटा 100 টাকা থেকে ডিক্রিজ হয়ে অর্থাৎ ডাউনের দিকে চলে এসে আপনার 90 টাকা চলে আসতে পারে বা 80 টাকা চলে আসতে পারে। তো 90 টাকা বা 80 টাকা চলে আসলে আপনার 1000 কোয়ান্টিটি যদি মারা থাকে একটি শেয়ারে তাহলে অনেক টাকা আপনার লস হতে পারে। তাই এই লস বা এই বড় অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য শেয়ার মার্কেটে স্টপ লস নামের একটি অপশন রাখা হয়েছে যেখানে আপনাকে ब्रेक मार्फत काज करे अर्थात आपके बड़ोधरण एक्सिडेंट बड़ोधरण लस थेके आपके बाचाई स्टॉप लस एक्सिडेंट फॉल्ट फॉल्ट बाचार जो एस एल यूज करते हैं। तो ये एस एल क्यों सेट आप करते हैं आज के विस्तारित भिडियोते देखो जिरोधा काइट एप्लीकेशन माध्यम। तो जिरोधा काइट एप्लीकेशन जरा यूज करें जिरोधाते जरा काज करें ता भिडियो शेष पर्त देखते हम बुझे जाबन एस एल क्यों लगाते हैं माल केना बा बेचार क्षेत्र। आपनी एक माल 100 टाका किनलें 110 टाका जेमन आपनार टार्गेट एस एल अर्थात स्टप लसर दिखे अर्थात अपना लसर दिखे टार्गेट रखते हैं 100 टाका थेके 90 टाका 80 टाका जतटा आपनी नीते पारबें। सेम भावे कोनो एक माल बिक्री करेछेन 90 टाकाय आपनार टार्गेट 80 टाकाय किनबें ताहले 10 टाका करे आपनार मुनाफा हबे किन्तु माल्टी 90 टाकाय बेचार परो आपनी देखछेन माल्टी ओपरेर दिखे बाड़ते बाड़ते 100 110 এই রকম ভাবে চলে যাচ্ছে তাহলে আপনাকে উপরের দিকে এসএল ইউজ করতে হবে। তো সেই এসএল কিভাবে ইউজ করতে হয় সেটা আজ আমরা বিস্তারিত দেখাবো। যারা শেয়ার মার্কেটে নতুন কাজ করতে চাইছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে শেয়ার মার্কেটে অ্যাকাউন্ট খোলার জন্য লিংক দেওয়া রয়েছে সেখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়াও বিস্তারিত আরো সুবিধাভাবে এবং সহজভাবে জানতে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে সেখানেও কল করতে পারেন। এছাড়াও বন্ধুরা যারা নতুন আমাদের প্রতিনিয়ত टार्गेट आमरा दिए थाकि शेयर मार्केटे किभावे लाभ करबें विस्तारित टेलिग्राम चैनेले सेई टेलिग्राम चैनेले आपनारा जयन होते पारें एकदम फ्री टेलिग्राम चैनल रयेछे। तो सरासरि टेलिग्राम चैनेले जयन हये निन। तो चलुन आर कथा बाड़ाबो ना आमरा एसएल किभावे आपनि एड करबें जिरोधा एप्लीकेशने सेटा आज आमरा देखाबो। तो बंधुरा चले एसेछि आमादेर मोबाइल स्क्रिने एखन मोबाइल स्क्रिने आमरा सरासरि जिरोधा काइट एप्लीकेशन ओपेन करब। जिरोधा काइट एप्लीकेशन ओपन करारे जिनिसटा देखो जो स्टॉप लॉस क्यों लगाते हैं स्टॉप लॉस दी चाहिए जो करब से हमारे प्रोडक्टर उपर स्टॉप लॉस दी चाहिए जमन हमारे माल्टी रेन बैंक निफ्टी 25,000 कल बिक्री रही है अलरेडी हमें एक कल अलरेडी बिक्री करकेट देखते 22,744 हमारे बैंक निफ्टी जदि 25,000 এই জুলাই মাসে না যায় তাহলে এই ব্যাংক নিফটির 115 টাকা করে আমার কল বেচা আছে 115 টাকায় সম্পূর্ণ লাভ হয়ে যাবে। আর কারণবশত যদি মার্কেট 25,000 পর্যন্ত টার্গেটে চলে যায় তাহলে কিন্তু আমার তখন লস দেখাবে।
তা আমরা এখানে আমাদের লসটা সীমিত করার জন্য, অর্থাৎ আমি মার্কেটে মোবাইল বন্ধ করে পকেটে রেখে দিয়েছি আমার মালটি বিক্রি করব এরকম চিন্তাভাবনা আমরা রাখছি না, সেক্ষেত্রে আমাদেরকে স্টপ লস দিয়ে রাখতে হবে। স্টপ লস করার জন্য আমরা সরাসরি এই প্রোডাক্টের উপরে ক্লিক করব, ক্লিক করার পর এক্সিটে ক্লিক করব। এক্সিটে ক্লিক করার পর আমাদেরকে এখানে তিনটে অপশন পাবেন, অর্ডারে চারটে অপশন পাবেন, তার মধ্যে এই যে তিন নম্বর অপশন যেটা রয়েছে এসএল, এসএল এ ক্লিক করতে হবে। এবার আমাদেরকে দেখতে হবে যে আমার মালটি বিক্রি করা আছে অলরেডি, কততে বিক্রি করা আছে অলরেডি আমাদের এখানে 115 টাকা করে, অর্থাৎ 115 টাকা করে বিক্রি করা আমার আছে। তাহলে আমাকে কিনতে হবে কত টাকায়? কিনতে হবে 115-র নিচে, তাই তো নাকি? 115-র নিচে আমাকে কিনতে হবে। কিন্তু মার্কেট যত বাড়বে তত আমার স্টপ লস কিন্তু এখানে দেখাবে, অর্থাৎ আপনি 115-র জায়গায় 116 হয়ে গেলে আমার স্টপ লস বেশি দেখাবে। তাহলে আমাকে স্টপ লস দিতে হবে কততে? আমি 215-কে স্টপ লস দেব, অর্থাৎ 100-র ওপরে স্টপ লস প্রাইস এখানে দেবো, কোয়ান্টিটি থাকবে। এসএলএ ক্লিক করেছে, এবার অর্ডারের নিচে দেখুন ট্রিগার, ট্রিগারে এসে আপনি আপনার নির্দিষ্ট পরিমাণ 215 টাকা পর্যন্ত আপনি সহ্য করতে পারবেন। 215 প্রিম আপনি যত টাকায় কিনেছেন, যত টাকা আপনার লস সহ্য করতে পারবেন সেই পরিমাণটি এখানে টাইপ করবেন যে এত টাকা হলে আমার এত টাকা লস হতে পারে, তারপরে আপনি বাইয়ে ক্লিক করবেন। বাইয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই অর্ডারটি এখানে প্লেসমেন্ট হয়ে যাবে, আমরা অর্ডারে যাব। অর্ডারে গিয়ে পেন্ডিং এ দেখতে পাবো এই যে 215 টাকায় আমরা এখানে ট্রিগার করেছি, অর্থাৎ স্টপ লস লাগিয়েছি এসএল। তো এই ছিল স্টপ লস, আমার 215 টাকা মানে 2000 টাকা পর্যন্ত আমি এই মালটার উপরে লস নিতে পারবো। এবার এই মালটি যদি আমি এর নিচে কিনতে চাই কততে কিনব? আমি তাহলে এখন 109 চলছে, 130 টাকা আমার লাভ দেখাচ্ছে, আমি এর নিচে যত যাবে তত কিনতে পারি, আপনার লাভ কতটা পরিমাণে আপনি নিতে পারেন। তা আমার কলটার আমার টার্গেট আছে 500 টাকা হলে আমি কলটা কিনে নেব। তো এইভাবে স্টপ লস আপনারা ইউজ করবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ঘন্টাটি বাজিয়ে দেবেন আগামী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সাবস্ক্রাইব করুন কুমার মিডিয়া নিউজ ইউটিউব চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করুন লেটেস্ট নিউজ, টেকনোলজি এবং নতুন নতুন বিজনেস আইডিয়া সবার আগে ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে পাওয়ার জন্য।